চিংড়ি মাছের মালাইকারি শুনতে যেমন ভালো, খেতে তেমন আরও দ্বিগুণ ভালো। এই সুস্বাদু রেসিপিটা কিভাবে বানাবেন দেখে নিন। আমি এখানে মিডিয়াম সাইজের কিছু গলদা চিংড়ি নিয়েছিলাম। দোকান থেকে কাটিয়ে আনার কারণে এগুলো ছোট ছোট করে দিয়েছে। তারপর আমি এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এইখানে আমি সরষের একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি আর টমেটো কুচি নিয়েছি। তারপর আমি ভেজিয়ে রাখা কোরানো নারকেলটিকে এবার আমি ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব। তারপর দেখো কড়াইটিকে ভালো করে তেল গরম করে নিয়ে আমি এখানে একে একে সব চিংড়ি মাছ ভেজে নিয়েছি। এখানে চিংড়ি মাছগুলোকে হালকাভাবে ভেজে নিতে হবে, বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। তোমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এই তেলেই আমি একটা তেজপাতা, দুটো থেতো করা এলাচ, একটি শুকনো লঙ্কা আর জিরে দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি। এখানে আমি কুচনো পেঁয়াজটিকে দিয়ে ভালো করে ভাজতে থাকবো। তারপর আমি এখানে আমার পেঁয়াজটিকে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এবার আমি এগুলোকে খুব ভালো করে ভেজে এর মধ্যে লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতোই সব কিছু দেবেন। তো দেখুন আমার কষানো কত সুন্দর হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে পেস্ট করে রাখা সর্ষেটাকে দিয়ে নিয়েছি। তো আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারাও আপনাদের পরিমাণ মতোই দিয়ে দেবেন। এরপর আমি এখানে নারকেলের দুধটিকে অল্প অল্প করে মেশাতে থাকবো। এটিকে আমি ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে বাকি নারকেলের দুধটুকু মিশিয়ে নেব। তারপর আমি ভালো করে এটিকে নাড়তে থাকবো। তো আমার কষানো হয়ে গেছে। আমি এখানে যেহেতু প্যাকেট নারকেল ইউজ করেছিলাম, যার জন্য আমি এখানে একটু গরুর দুধ মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। খুন্তি দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব। তারপর ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। এরপর আমি লো টু হাই ফ্লেমে 5 মিনিট মতো জাল করে নেব। এখানে আমি একটি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এরপর দেখো চিংড়ি মাছের কালারটি কত সুন্দর এসেছে। এই পর্যায়ে আসলে চিংড়ি মাছ পুরোপুরি রেডি। এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে পরিবেশন করব। তো আমার চিংড়ি মাছের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আর আপনারাও কিন্তু এটা ট্রাই করবেন।